आवेगे पाषाणकार भांगते रवींद्रनाथ आमि सेई बालक आमाके सेदिन देखेछिले असहाय रवींद्रनाथ आज आमि युवक आमाके देखो बारुदेर सामने दुस्साहस आमार इतिहास करुण सेजन्य आमार कोनो क्षोभ नेई आमार कोनो दुःख नेई आमि गर्वित आमि जे बांग्लादेशेर इतिहास आमि छिलाम ग्रामीण छेले आमि छिलाम इछामतीर छेले काशफुल आर झुमकुलता आर नदीर चर निये आर तोमार कविता निये आमि स्वप्न देखेछि सम्पूर्ण भावे पृथ्वीके देखबार आगे आमि स्वप्नेर पृथ्वी गड़ेछि एकटा फुटन्त कुड़ीर मतो कड़ेर चाले जखन चाल कुमड़ो लतिये उठतो बागाने जखन कनक रांगा शाक जागतो दुपुर बेलाय गाँयेर बाउल जखन गान गाइतो निस्तब्ध आकाशेर नीचे बाशबने जखन मर्मन उठतो आमि अबाक हयेछि आमि तोमार सौंदर्य चेयेछि रवींद्रनाथ शिशु जेमन माके चाय आमार प्रणाम नाओ रवींद्रनाथ नाओ ভোঁতা কলমের আর দগ্ধ কপালের নমস্কার আমি চেয়েছিলাম দিগন্তকে চেয়েছিলাম অন্ধকারের অভিসার শাল পিয়ালের নিচে চেয়েছিলাম একখানি বাসা তোমার কবিতার মতো একখানি জীবন তোমার গানের মতো একখানি স্বপ্ন তোমার ছন্দের মতো লীলা সঙ্গিনী আমি প্রতিশ্রুতি দিয়েছিলাম অজস্র আনন্দের আর মুঠু মুঠু স্বপ্নের প্রতিশ্রুতি দিয়েছিলাম বারো বছর আগে যখন আমি বালক ছিলাম পারিনি পারিনি আমার মাঠের উপর এক পাল পশু ফেটে গেছে সঙ্গিনী খোঁচানো মুখের মতো বিকৃত সে মাটির মুখ স্পষ্ট নখের চাপে ক্ষত বিক্ষত সে মাটির বুক খুড়ো জালে দুপুরের হু হু বাতাস আহতের গোঙানির মতো অবিরাম ছাই রং সন্ধ্যার মতো সমস্ত খামার জোড়ে ভৌতিক শূন্যতা আমি যখন লিখছি তখন মানুষ পশুর মতো বিতাড়িত হচ্ছে গ্রামান্তে মার কোল থেকে ছেলে কেড়ে নিয়ে সঙ্গীন বৃত্ত হচ্ছে বস্তিতে লাইনে জন্তুর দাপটে আগুন ঠিকরে উঠছে আমি যখন লিখছি প্রত্যেক নিঃশ্বাসে হলুদ পাতার মতো মৃত্যু ঝরে পড়ছে আমার শিরায় শিরায় ঘৃণার অসহ্য কুঞ্চন আমার চারিদিকে পিশাচের মতো নৃশংস অব্যয় রাত্রি মধ্যরাত্রে অন্তিম শিশু চিৎকারে আমার আকাশের তারা খসে পড়ে আমার চারিপাশে জীবনের অন্ধ অভিনেতা চিৎকার করছে চিৎকার করছে ইছামতি ইছামতি এখনো কেন স্তব্ধ হওনি ফিরে যাও আবার গুহামুখে ফিরে যাও আমি চিৎকার করি কাল পুরুষের মতো জ্বলন্ত শহর আর ঘুমাইত গ্রামে ছড়িয়ে পড়ে সেই ডাক এখনো যারা বিধান্বিত তারা পুড়ে যাক আমি চিৎকার করি পিঙ্গল আকাশের তলায় তলোয়ারের মতো আকম্পিত এখনো যারা সংশয় আচ্ছন্ন তারা ছেড়ে যাক আমি চিৎকার করি শত্রুর গুলির চেয়ে অব্যর্থ এখনো যারা নিরপেক্ষ তারা মরে যাক তোমরা কি জানো সন্ধ্যার হাত ধরে অনাথ বালক কোন পথে গেল তোমরা কি জানো স্মৃতির আকাশে কেন বিদ্রুপের মেঘ জমে ওঠে তোমরা কি শোনো বাতাসের সাথে ভাষা গুলি বেঁধা মার শেষ কথা তোমরা যারা শোনোনি আমি সাবধান করছি শোনো তোমরা যারা বোঝোনি আমি সাবধান করছি বোঝো তোমরা যারা কাপুরুষ আমি সাবধান করছি সরে যাও আমি আশ্চর্য বাহু মেলেছি প্রিয়সী তুমি কত সুন্দর আমাকে ভুলো না অনেক মৃত্যুর ভেতর দিয়ে যারা হেঁটে আসছে তাদের জন্য তোমার প্রদীপ জ্বেলে রেখো অনেক রক্তের নদী উজিয়ে যারা আসছে তাদের জন্য তোমার স্বপ্ন তুলে এনো রবীন্দ্রনাথ আমরা তীব্র ঘৃণায় পবিত্র হয়েছি আমরা তীক্ষ্ণ হিংসায় আগ্নেয়গিরি আমাদের ভালোবাসায় উজ্জ্বল পৃথিবী বারো বছর আগের সেই অসহায় তরুণ আজ অন্ধকারার কপাট ভেঙে ফেলেছে কুন্দ ফুলের মতো ভোরবেলার আলো যুগান্তরের অন্ধ
অন্ধকারেতে ছিঁড়ে ফেলেছে। আমি সেই দুঃসাহসী যুবক, মিছিলের মাথায় এগিয়ে যাই। আমার প্রণাম নাও রবীন্দ্রনাথ, আমাকে আশীর্বাদ করো রবীন্দ্রনাথ।